ভুলে গেছি ভুল করে যাকে তুমি দিয়ে যাও ডাক, সে চির নূতন তাই আমরাও জন্মাই তিলে তিলে, রোজ তাই 25শে বৈশাখ। আসলে আমাদের কাছে তো 25শে বৈশাখ মানে শুধু একটা দিন নয়, 25শে বৈশাখ মানে শুধু একটা যাপনের নাম। আমাদের কাছে নিত্য নৈমিত্তিক ভাবে 25শে বৈশাখ একটা উদযাপনের প্রসঙ্গ। 25শে বৈশাখ অর্থাৎ আমাদের চেতনার মধ্যে থাকা রবীন্দ্র চেতনা, আমাদের সব কাজের মধ্যে রবীন্দ্র স্বরূপের নাম 25শে বৈশাখ। হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন রিক্ত তার বক্ষ ভেদি, আপনারে করো উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে। চির নূতনের দিল ডাক, 25শে বৈশাখ। হে নূতন, হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দিকারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন। কবিগুরুর 159তম জন্মজয়ন্তীতে প্রত্যেককে শুভেচ্ছা ভালোবাসা জানাই। বর্তমানের পরিস্থিতি তো খুব একটা স্বাভাবিক নয়,
সেই জন্য প্রত্যেকে নিজের নিজের মতন ঘরে থেকে আমরা ঋষি কবিকে শ্রদ্ধার্ঘ্য জানাবো। সারাদিনটাই আমরা আনন্দে থাকব। রবি ঠাকুরের সঙ্গে প্রত্যেককে থাকার আন্তরিক অনুরোধ জানাই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। রবীন্দ্রনাথ আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে আমরা রবীন্দ্রনাথকে নিয়েই আজীবন বাঁচি। নমস্কার। আজ সকালে বসে বসে আমার একটা নতুন গানে সুর দিচ্ছিলুম। সুরটা যে খুব নূতন তা নয়, একরকম কীর্তনের ধরনের ভৈরবী, কিন্তু তবু ছন্দে ছন্দে গাইতে গাইতে শরীরের সমস্ত রক্তের মধ্যে একটা সঙ্গীতের মাদকতা প্রবেশ করতে থাকে।
সমস্ত শরীর এবং সমস্ত মন আগাগোড়া একটা বাজনার যন্ত্রের মতো কম্পিত এবং গুঞ্জরিত হয়ে উঠতে থাকে, এবং সেই সুরের স্পন্দন আমার শরীর মন থেকে সমস্ত বাইরের জগতে সঞ্চারিত এবং ব্যক্ত হয়ে বিশ্বের সঙ্গে আমার সঙ্গে একটা স্বরসম্মিলন স্থাপিত হয়ে যায়। বীণার তার যখন বাজতে থাকে তখন সেটা যেমন আবছা দেখতে হয়, গানের সুরে সমস্ত জগৎটা সেই রকম বাষ্পময় এবং ঝংকারপূর্ণ হয়ে ওঠে। কিন্তু এই রকম করে গাইতে গাইতে কাজকর্মের সময় অতিবাহিত হয়ে গেল, প্রুফগুলো পড়ে রইল, দুপুর বেজে গেল, রৌদ্রের আলোক এবং তাপ ক্রমেই তীব্র হয়ে মস্তিষ্কের মধ্যে প্রবেশ করতে লাগলো। আজ আর কিছু হলো না। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করিছে হা হা ফুলের বনে। আমি যত বলি তবে এবার তো যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তার জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য জানিয়ে তারই লেখা লিপিকা গল্পগ্রন্থ থেকে একটি ছোট গল্প পাঠ করছে। গল্পটির নাম বাণী। ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়ে আকাশের মেঘ নামে মাটির কাছে ধরা দেবে বলে, তেমনি কোথা থেকে মেয়েরা আসে পৃথিবীতে বাঁধা পড়তে। তাদের জন্য অল্প জায়গার জগৎ, অল্প মানুষের, ওইটুকুর মধ্যে আপনার সবটাকে ধরানো যায়, আপনার সব কথা, সব ব্যথা, সব ভাবনা। তাই তাদের মাথায় কাপড়, হাতে কাঁকন, আঙিনায় বেড়া। মেয়েরা হলো সীমা স্বর্গের ইন্দ্রাণী, কিন্তু কোন দেবতার কৌতুকহাস্যের মতো অপরিমিত চঞ্চলতা নিয়ে আমাদের পাড়ায় ওই ছোট মেয়েটির জন্ম। মা তাকে রেগে বলে দস্যি, বাপ তাকে হেসে বলে পাগলি। সে পলাতকা ঝর্ণার জল শাসনের পাথর ডিঙিয়ে চলে। তার মনটি যেন বেণুবনের উপর ডালের পাতা, কেবলই ঝিরঝির করে কাঁপছে।
আজ দেখি সেই দুরন্ত মেয়েটি বারান্দায় রেলিংয়ে ভর দিয়ে চুপ করে দাঁড়িয়ে, বাদল শেষের ইন্দ্রধনুটি বললেই হয়। তার বড় বড় দুটি কালো চোখ আজ অচঞ্চল, তমালের ডালে বৃষ্টির দিনে ডানা ভেজা পাখির মতো। ওকে এমন স্তব্ধ কখনো দেখিনি। মনে হলো নদী যেন চলতে চলতে এক জায়গায় এসে থমকে সরোবর হয়েছে। কিছুদিন আগে রৌদ্রের শাসন ছিল প্রখর, দিগন্তের মুখ বিবর্ণ, গাছের পাতাগুলো শুকনো, হলদে, হতাশ্বাস। এমন সময় হঠাৎ কালো আলুথালু পাগলা মেঘ আকাশের কোণে কোণে তাঁবু ফেললে। সূর্যাস্তের একটা রক্তরশ্মি খাপের ভিতর থেকে তলোয়ারের মতো বেরিয়ে এলো। অর্ধেক রাত্রে দেখি দরজাগুলো খড়খড় শব্দে কাঁপছে। সমস্ত শহরের ঘুমটাকে ঝড়ের হাওয়া ছুটি ধরে ছাকিয়ে দিলে। উঠে দেখি গলির আলোটা ঘন বৃষ্টির মধ্যে মাতালের ঘোলা চোখের মতো দেখতে, আর গির্জের ঘড়ির শব্দ এলো যেন বৃষ্টির শব্দের চাদর মুড়ি দিয়ে। সকালবেলায় জলের ধারা আরো ঘনিয়ে এলো, রৌদ্র আর উঠল না। এই বাদলায় আমাদের পাড়ার মেয়েটি বারান্দায় রেলিং ধরে চুপ করে দাঁড়িয়ে। তার বোন এসে তাকে বললে, মা ডাকছে। সে কেবল সবেগে মাথা নাড়ল, তার বেনি উঠল দুলে। কাগজের নৌকো নিয়ে তার ভাই তার হাত ধরে টানলে, সে হাত ছিনিয়ে নিলে। তবু তার ভাই খেলার জন্য টানাটানি করতে লাগলো। তাকে এক থাপ্পড় বসিয়ে দিলে। বৃষ্টি পড়ছে, অন্ধকার আরো ঘন হয়ে এলো। মেয়েটি স্থির দাঁড়িয়ে। আদি যুগে সৃষ্টির মুখে প্রথম কথা জেগেছিল জলের ভাষায়, হাওয়ার কণ্ঠে। লক্ষ কোটি বছর পার হয়ে সেই স্মরণ বিস্মরণের অতীত কথা আজ বাদলার কলস্বরে ওই মেয়েটিকে সে ডাক দিলে। ও তাই সকল বেড়ার বাইরে চলে গিয়ে হারিয়ে গেল। কত বড় কাল, কত বড় জগৎ, পৃথিবীতে কত যুগের কত জীবলীলা। সেই সুদূর, সেই বিরাট আজ এই দুরন্ত মেয়েটির মুখের দিকে তাকালো মেঘের ছায়ায়, বৃষ্টির কলস শব্দে। ও তাই বড় বড় চোখ মেলে নিস্তব্ধ দাঁড়িয়ে রইল, যেন অনন্তকালেরই প্রতিমা। মহাবিশ্বে মহাকাশে মহাকালো মাঝে আমি মানব একাকী ভ্রমে বিষয়ে ভ্রমি বিষয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকালো মাঝে আমি মানব একাকী ভ্রমি বিষয়ে ভ্রমি বিষয়ে মহাবিশ্বে তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে নীরবে একাকী আপন মহিমা নিলয়ে মহাবিশ্বে
মহাকাল মাঝে অনন্ত এ দেশকালে অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। অনন্ত এ দেশকালে অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ আজ 25শে বৈশাখ। এই দিনটির সাথে জড়িয়ে আছে আপামর বাঙালির এক অপূর্ব আবেগ। ছোটবেলা থেকেই 25শে বৈশাখ আসছে এই নিয়ে চলত প্রস্তুতি। তখন সে বয়সে রবীন্দ্রনাথের জীবনবোধ, তাঁর দর্শন, মানবিক চেতনা এবং বিশ্ব মানবিকতা বোধ সম্পর্কে ধ্যান ধারণা ছিল না। সে বয়সে 25শে বৈশাখ ছিল শুধুই উৎসবের আঙিনা। যত বড় হয়েছি, যত তার লেখা কবিতা পড়েছি, গান গেয়েছি, ততই আবিষ্কার করেছি তার অনন্ত সত্তাকে। এ যেন এক বিশাল সমুদ্র। তার গানের কথার মধ্যে দিয়ে ফুটে উঠেছে প্রতিদিনের জীবন দর্শনের এক আশ্চর্য রূপ। তবু কি আমরা তার মানবিক চিন্তাধারাকে হৃদয়ে গেঁথে ফেলতে পেরেছি? পারিনি বলেই আমরা নিজেদের ক্ষুদ্র পরিসরের মধ্যে নিজেদের আবদ্ধ করে রেখেছি। পারিনি আমরা আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়াতে, নিজের আপনটাকেই আঁকড়ে ধরে বাঁচতে চেয়েছি। পারিনি চিরকালের পাকে আবদ্ধ মনকে সংস্কারের জাল থেকে মুক্ত করে ভেদাভেদ ভুলে মানুষকে ভ্রাতৃত্বের বন্ধনে, মাতৃস্নেহের বন্ধনে আবদ্ধ করতে। আজ আমি রবীন্দ্রনাথের ভারত তীর্থ কবিতাটি পাঠ করে শোনাব। আজকের সামাজিক পটভূমিতে অত্যন্ত প্রাসঙ্গিক। হেমর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায়ে দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নল দেব তারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হ্যার পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সখুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয় গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপদ গিরি পর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর, আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। হে রুদ্র বীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরাম বিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একই অনলে বহুরে আহতি দিয়া,
বিভেদ ভুলিল, জাগায় তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনার, সেই আরাধনার যজ্ঞশালার খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনন্দ শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হ্যারো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে না সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনো রে একের ডাক, যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লোভিবে কি বিশাল প্রাণ। পোহায় রজনী, জাগিছে জননী বিপুল নীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান। এসো ব্রাহ্মণ, সূচি কর মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত, হোক অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয়নি যে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। দেশ বিদেশের লোকসঙ্গীতের উপর গুরুদেবের টান ছিল অসীম। সে বিলেতি প্যাস্টোরাল এলিজি হোক অথবা আমাদের এখানে গগনহর করা লালন সাই। তো এবার আমরা যে গানটা শুনবো সেই গানটিতেও আমরা পাবো দেশীয় লোকসঙ্গীতের ছোঁয়া। চলুন শুনে নেওয়া যায়। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে, সম্মুখে ওই হেরি পথ তোমার কি রাত পৌঁছাবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে মার পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, তারে ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না, ধরি ধরি মনে করি ধরতে গেলে আর পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে, ও বন্ধু আমার, না পেয়ে